আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আবারও একটি সুন্দর আমল নিয়ে উপস্থিত হলাম। যে আমলটি অধিকাংশ ব্যক্তিরই প্রয়োজন হয়, বেশিরভাগ প্রয়োজন হয় যারা শ্বাসকষ্ট, অধিকাংশ সময় শ্বাসকষ্ট থাকে, শ্বাসকষ্ট থেকে কাশি হয় বা ঠান্ডা থেকে যখন কাশি লাগে, কাশি হয়। দেখা যায় এই কাশি এবং শ্বাসকষ্ট শীতের সিজনে একটু বেশি হয়। জি, ওই সমস্ত ভাই বেরাদারকে বলছি যাদের বেশিরভাগ পুরাতন কাশি, মেডিসিন খেয়ে কাশিটাকে ভালো করতে পারছেন না, শ্বাসকষ্টটাকে আপনি ভালো করতে পারছেন, তাদের জন্যই আজকের গুরুত্বপূর্ণ এই আমলটি। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা প্রতিদিন আমি আপনাদের সম্মুখে সুন্দর সুন্দর আমল এবং তদবির নিয়ে উপস্থিত হই। জি, সম্মানিত দিনদার ভাই বোনেরা, যখন শীতের সিজন আসে দেখা যায় যাদের শ্বাসকষ্ট, তাদের অতিরিক্ত শ্বাসকষ্ট বেড়ে যায়। শ্বাসকষ্ট থেকে যখন তার অতিরিক্ত কাশি হয়ে যায়, কাশতে কাশতে শরীরটা ক্লান্ত হয়ে যায়, হার্টের সমস্যা হয়ে যায়। সম্মানিত দিনদার ভাই বোনেরা, যাদের একবারে পুরাতন কাশি, কোনো প্রকারে আপনার কাশিকে দমন করতে পারছেন না, সারাইতে পারছেন না, বিভিন্ন মেডিকেলে যাওয়ার পর আপনি শ্বাসকষ্টের জন্য, কাশির জন্য ভালো ভালো ডাক্তার দেখে বিভিন্ন টেস্ট করেছেন, মেডিসিন খেয়েছেন, কিন্তু দেখা যায় আপনার শ্বাসকষ্ট যে কাশি আছে, শ্বাসকষ্টর যে কাশি, সে আপনি কাশিটাকে ভালো করতে পারছেন। বা সবসময় দেখা যায় রোদরে কাজ করছেন, চুলটা ঘামছে, ঘামার পরে ঘাম থেকে দেখা যায় ঠান্ডা লাগছে, ঠান্ডা কাশি, এরকম ভাব যদি হয়ে থাকে, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ আমলটি করবেন। আজকের আমলটি এমন শক্তিশালী এবং খুবই কার্যকারিতা। আজকের আমলটি অ্যান্টিমেটিকের মতন। এই আমলটি জিনভূত, বান জাদুটোনা, শরীর বন্ধ, বিভিন্ন প্রকারের কাজ করে। আমলটি হচ্ছে আয়তাল কুরসি। আয়তাল কুরসির শক্তি অনেক, পাওয়ার অনেক। আয়তাল কুরসি দিয়ে যদি কোনো ব্যক্তি আমল করে, মহান রব্বুল আলামিন আপনার আমলটাকে কবুল করে নেবেন, আপনার হাজতটাকে পূরণ করে দেবেন। আপনি যে নিয়তে আমল করবেন, আমলটা কবুল করে নিয়ে আপনার নিয়তটাকে পূরণ করে দেবেন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, যে সমস্ত ভাই বেরাদারের, মা বোনদের বেশি কাশি হোক, শ্বাসকষ্ট কাশি হোক অথবা ঠান্ডা কাশি হোক, পুরাতন কাশিও যদি হয়ে যায়, তাহলে আপনি এই নিয়মে যদি আমল করতে পারেন, মহান রব্বুল আলামিন আপনার কাশিটাকে ভালো করে দিবেন, আপনার রোগ থেকে মুক্ত করে দেবেন। জি, সম্মানিত দিনদার ভাই বোনেরা, নিয়মটি বলে দিচ্ছি। আপনার যদি পুরাতন কাশি হয়ে থাকে, আপনি 7 টুকরা লবণ নেবেন, 7 টুকরা লবণ নেবেন। আপনার সিন্দুক লবণ যেটা বলা হয়, সিন্দুক লবণ নেবেন, ছোট ছোট টুকরাগুলো নেবেন। নেওয়ার পর সুন্দর করে পুড়িয়া পটলি বানাবেন। সুন্দর করে লবণগুলো পুড়বেন, পোড়ার পরে ছোট্ট ছোট পোটলা বানাবেন, অর্থাৎ 7টা পোটলা বানাবেন। বানিয়ে প্রত্যেকটা পোটলার উপরে, অর্থাৎ প্রত্যেকটা লবণের উপরে আপনি আয়তাল কুরসি 7 বার পাঠ করবেন। আয়তাল কুরসি 7 বার পাঠ করবেন। পাঠ করার পর পড়তে হোক সকালবেলা কিছু খাবারের আগে খালি পেটে 1 টুকরা খেয়ে নেবেন। যে আপনি 7 টুকরা, যে 7 টুকরার উপরে যে আমলটি করেছেন, তার 1 টুকরা প্রতিদিন সকালবেলা খালি পেটে 1 টুকরা করে খেয়ে নেবেন, 1 ভাগ করে খেয়ে নেবেন। প্রত্যেকটা টুকরার উপরে, অর্থাৎ প্রত্যেকটা লবণের উপরে আপনি 7 বার করে আয়তাল কুরসি পাঠ করবেন।
ইনশাআল্লাহ তাআলা 1 সপ্তাহের ভিতরে আপনার পুরাতন কাশিটাকে ভালো হয়ে যাবে। আপনি যখন আমল করবেন, আমলের শুরুতে অবশ্যই যে কোনো দরুদ শরীফ পাঠ করে নেবেন। আমলের শুরু এবং শেষে দরুদ শরীফ পাঠ করে নেবেন। আর যখন আপনি আমল করবেন, আল্লাহর প্রতি ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে, ধ্যানে সুন্দরভাবে এক মনে নম্র ভদ্র অবস্থায় আল্লাহর কাছে মাথা নত করে ক্ষমার জন্য, রোগ থেকে মুক্ত হওয়ার জন্য আপনি এই আমলটি করবেন। দেখবেন ইনশাআল্লাহ তাআলা আপনার আমলের বরকতে আপনাকে সুস্থতা দান করবে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।